আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি একটা ফুল নিয়ে আসি, এটা হলো অ্যালমন্ড। এই অ্যালমন্ডটা হলো একটু ব্যতিক্রম কালার। এই অ্যালমন্ড হলো খুব সুন্দর। এটা ফুল একটু যদি কম আসে তুলনামূলক, অনেক সুন্দর। এটা কালারটা খুব গর্জিয়াস। আর একটা অ্যালমন্ড হলো এই একটা অ্যালমন্ড। এটার ফুল বেশি আসে, কিন্তু এটার সৌন্দর্যের চেয়ে ওইটার সৌন্দর্য অনেক ভালো। দুইটা কালার। অ্যালমন্ড ফুল অনেক সুন্দর, অনেক ফুটে থাকে, অনেক ফুটে এগুলা। এটা একটু বেশি পরিমাণে বেশি ফোটে, আর ওটা একটু কম ফোটে। তো অ্যালমন্ড ফুল খুব সুন্দর।